আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্ব এম্পোরিয়ামের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু খুবই ধামাকা একটি অফার। এই অফারটি ভীষণ সচরাচর আসে না, ইউনিক একটি অফার আসছে ভিউয়ার্স। আজকের অফারে যদি আপনি আমাদের কাছে ফ্রিজ কালেক্ট করেন তাহলে পেয়ে যাচ্ছেন 25,000 টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স, 25,000 টাকা ডিসকাউন্টে ভিউয়ার্স আমাদের কাছ থেকে ফ্রিজ কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, শুরু করা যাক, কথা না বাড়িয়ে ভিডিওটি দেখা শুরু করা যায়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ভীষণের সাইড বাই সাইড ডোর 566 লিটার অর্থাৎ ডাবল ডোর একটি ফ্রিজ। ভিউয়ার্স, এটার আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 99,900 টাকা অর্থাৎ 1 লাখ টাকা। সেই ফ্রিজ 25% ডিসকাউন্ট দিয়ে ভিউয়ার্স 74,900 টাকা অর্থাৎ 25,000 টাকা লেসে আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, ফ্রিজটা যদি দেখি, দুইটা পার্ট আছে। আগে আউটলুকটা যদি আমরা দেখি ভিউয়ার্স, এটা সম্পূর্ণ কিন্তু টাচ সিস্টেম, আনলক মোড, ফ্রিজ, ডিপ ফ্রিজ, নন ক্লোজ এবং ডিজিটাল ডিসপ্লে থাকবে। ভিউয়ার্স, ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। ভিউয়ার্স, এখানে প্রায় 4-5টা অপশন আছে। আবার এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে থাকবে, আপনার সেলসিয়াস শো করবে। ভিউয়ার্স, আর এই পাশে কিন্তু নর্মাল একটা পার্ট আছে। এই নর্মাল পার্টে কিন্তু একটা ওয়াটার চেম্বার আছে। বাইরে কিন্তু আপনি এখানে ক্লিক করলে ওয়াটার বা জুস যেটাই ইনডোর রাখবেন সেটাই আপনি একটা ফিডব্যাক করেন। এখানে 3.5 লিটারের একটা চেম্বার আছে, যেখানে আপনি চাইলে ঠান্ডা পানি বা জুস যে কোনো কিছু একটা রাখতে পারবেন। আর নর্মালটা কিন্তু অনেক বড়, হিউজ পরিমাণ জায়গা। আমি যদি দুই পার্টে ঘুরে দেখাই, দেখেন ভিউয়ার্স কত পরিমাণ জায়গা, প্রায় 566 লিটার আছে নেট ভলিউম। ভিউয়ার্স, এই পার্টটা পুরোটা নর্মাল আর এই পার্টটা সম্পূর্ণটা ডিপ। আর নর্মালে আপনার 1 2 3 4 চারটা র্যাক আছে। ভিউয়ার্স, চারটা র্যাকে আপনি আপনার প্রয়োজন মতন খাবার রাখতে পারবেন। দেখে আসেন, এখানে চারটা র্যাকে প্রয়োজন মতন কাছে আসেন, প্রয়োজন মতো খাবার রাখতে পারবেন। এই যে এটাতে ওয়াটার রাখতে পারেন, এটাতে আপনি প্রয়োজন খাবার রাখতে পারবেন। আর এখানে যদি আমি লক্ষ্য করি ভিউয়ার্স, এখানে কিন্তু গ্লাসের 4টা র্যাক আছে। ফ্রিজটা কিছুক্ষণ আগে আসছে, এখনো পরিপূর্ণ খোলা হয় নাই, তারপরে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। 4টা গ্লাসের কিন্তু র্যাক আছে। গ্লাসের র্যাকটায় যে আপনি এখানে প্রত্যেকটা খাদ আছে, খাদে আপনার কাস্টমাইজ করে রাখতে পারবেন। আর সম্পূর্ণ এলইডি ডিসপ্লে, এলইডি লাইট থাকবে, এলইডি লাইট এবং মাল্টি এয়ার ফ্লোর মাধ্যমে খাবারটা কিন্তু সতেজ রাখবে। মাল্টি এয়ার ফ্লোর একটা ফাংশন আমি বলে দিই। মাল্টি এয়ার ফ্লোর মাধ্যমে কি হয়, মাল্টি এয়ার ফ্লোর মাধ্যমে আপনার যে ফ্রিজে আপনি একাধিক খাবার রাখবেন, অনেকগুলো আইটেম রাখবেন, কিন্তু কোনো আইটেমের ঘ্রাণ আরেকটা আইটেমে যাবে না। অর্থাৎ আপনি মাছ রাখলেন, মাছের ঘ্রাণ মাংস রাখলেন মাংসতে যাবে না এবং মাংসের ঘ্রাণ মাছে আসবে না। মাল্টি এয়ার ফ্লোর মাধ্যমে আপনার খাবারটা কিন্তু সতেজ রাখবে, একটা স্মেলটা আরেকটাতে আসবে না। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভীষণের ডাবল ডোর ফ্রিজ। আর অফারটা কিন্তু খুব সীমিত সময়, এই ব্লাস্ট অফার আর কখনো দিবে না। ভিউয়ার্স, মাত্র 74,900 টাকায় ভিউয়ার্স আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আর আমাদের কিন্তু ইএমআই সুবিধা আছে অ্যাভেলেবেল, 12 মাস 0% ইন্টারেস্টে ইএমআইতে নিতে পারবেন আমাদের ভীষণের ফ্রিজগুলো। ভিউয়ার্স, আর আমাদের এই ফ্রিজের সঙ্গে উপহার স্বরূপ একটা গিফট পেয়ে যাবেন, 1050 টাকার একটা গিফট, আকর্ষণীয় ইউনিক একটা গিফট, সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিকের বাটিগুলা, 1050 টাকার প্রাইস। সেটা আমরা দিচ্ছি আমাদের এই ভীষণের ডাবল ডোর ফ্রিজের সঙ্গে। আর অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। ভিউয়ার্স, অফারটি শেষ হওয়ার আগে লুফে নিন আপনি আপনার প্রোডাক্টটি পছন্দের। ডাবল ডোর ফ্রিজ একটা ইউনিক একটা কালার এবং ইউনিক একটা ডিজাইন। ভিউয়ার্স, সম্পূর্ণ টাচ সিস্টেম পেয়ে যাচ্ছেন এবং ইনভার্টার টেকনোলজি। আমাদের এই ফ্রিজগুলো কিন্তু সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি। মাত্র পেয়ে যাচ্ছেন 1 লাখ টাকা না, 99,900 টাকা না, মাত্র 74,900 টাকায় কালেক্ট করতে পারবেন। এই অফারের ভিতরে মাত্র 74,900 টাকায় আমাদের ভীষণের ডাবল ডোর ফ্রিজটা কালেক্ট করতে পারবেন। চাইলে কিস্তিতেও নিতে পারবেন, আমাদের কিন্তু কিস্তি অফারটাও আছে। কিস্তির সিস্টেমটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনার ডিসক্রিপশন বক্সে দেখে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওর মধ্যে একটা কথা বলে দিই, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করতে পারবেন, ভিডিও কল দেখতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে, যদি সরাসরি আমাদের শপে আসতে চান, হাউস নাম্বার 394 ডিআইডি রোড, ওয়েস্ট রামপুরা, ঢাকা। তা আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বিশ্ব এম্পোরিয়ামের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।